আসসালামু আলাইকুম মাই ইউটিউব ফ্যামিলি অ্যান্ড ফেসবুক ফ্যামিলি। হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে সবাইকে ওয়েলকাম করছি। আজকে সারাদিন কি করেছি, কি রান্না করেছি, সেই সাথে আমার ওয়াশিং মেশিনটা কীভাবে ক্লিন করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে ব্রেকফাস্টটা একদম সাদামাটা করেছি। ফ্রোজেন রুটি ছিল, ওগুলো নামিয়ে সেঁকে নিয়েছি আর সেই সাথে বাচ্চাদের চা করে দিয়েছি। চা রুটি দিয়ে আজকের ব্রেকফাস্ট শেষ করেছে। ব্রেকফাস্ট শেষ করার পরে আমি ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করেছি, তো নতুন কভার যেটা কিনেছি সেটার উপরে আরেকটা পাতলা একটা কাগজ দিয়ে বিছিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার নতুন কভারটা। কয়েকদিন পর পরে কভারটা চেঞ্জ করলে মনে হয় যে ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যায়। ফার্নিচারের মতো দামি দামি জিনিস তো আর কয়েকদিন পর পর চেঞ্জ করা যায় না। তো করি কি, একটু কভার চেঞ্জ করে লুকটা একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করি। এরপর একটু কাজ করে নিচ্ছিলাম। চিনির পটের চিনি শেষ হয়ে গিয়েছিল, ওইটাই রিফিল করে নিচ্ছি। তো যতটুকু পটে আটবে সেটা তো রেখে দিয়েছি, আর বাকিটা হচ্ছে আমি এভাবে একটু পলিটা পেঁচিয়ে রেখে দেবো। তো এই বাকি চিনিটা আমি আমার শুকনো খাবারগুলো যেখানে স্টোর করি সেখানে রেখে দিব। যখন চিনি শেষ হয়ে যাবে আবারও নামিয়ে নেব। আর এই চিনিটা থাকতে থাকতে আমি আবার চিনি এনে নেব, তা না হলে হয় কি, চিনি একদম শেষ হয়ে গেলে যখন আনি তখন অনেক বেশি ভেজাল লাগে। তো এখন ইরাম আর আরোহীকে পড়তে বসিয়েছি। তো ইরাম তো ইরামের রুমে পড়ছে আর আমি ডাইনিং টেবিলে বসে আরোহীকে পড়াচ্ছি। ডাইনিং টেবিলে বসে পড়ালে দুজনকে মনিটর করতে ইজি হয়। আর একটা ব্যাপার শেয়ার করি, এই যে আরোহীর রোল নাম্বার 27, অনেকে হয়তো মনে করেন যে এত বেশি রোল কেন। তো ব্যাপারটা হচ্ছে ওদের স্কুলে ভর্তির সময় যে রোলটা থাকে একদম এসএসসি পরীক্ষা পর্যন্ত সেম রোলটাই থাকবে। তো এটা আসলে ওদের রেজাল্টের উপর ডিপেন্ড করে না রোল নাম্বারটা। আসলে ওরা রোল নাম্বারটা সেট করে হচ্ছে বাচ্চাদের নামের প্রথম অক্ষর দিয়ে। আরোহীর পুরো নাম যেহেতু মাসিয়াত, তো মাসিয়াতের এম যত নাম্বারে আছে সেভাবে ওরা সেট করে দেয় রোল নাম্বারটা। এই সিস্টেমটা কেন জানি আমার কাছে ভালো লাগে না। বছর শেষে বাচ্চাদের যখন রেজাল্ট দেয়, বাচ্চারা দেখা যায় ফার্স্ট সেকেন্ড হলেও রোল নাম্বার সেই একই রকম থাকে। তো আমার কাছে কেন জানি এই জিনিসটা পছন্দই হয় না। আমরা যখন ভালো রেজাল্ট করতাম আমাদের রোলটা কমে আসতো, খুব ভালো লাগতো। বা কেউ যখন জিজ্ঞাসা করে তোমার রোল কত, সে কিন্তু ওই রোল নাম্বার দিয়েই বাচ্চাদেরকে যাচাই করে যে সে আসলে কেমন স্টুডেন্ট। অবশ্যই এর ভালো দিকও আছে। আমরা নর্মাল টিপিক্যাল গার্ডিয়ানরা যে কম্পিটিশন করি বাচ্চাদের রোল নাম্বার নিয়ে, সেই কম্পিটিশনটা হয় না। মুদ্রার এপিঠ ওপিঠ, সেই সাথে যে কোনো কিছুর ভালো মন্দ সব কিছুই থাকে। তো এই ব্যাপারটাও ভালো মন্দ মিলিয়েই। তো আমি এখন ওদেরকে পড়ানো শেষ করেছি, ওদেরকে পড়া দিয়ে দিয়েছি যে এই কাজগুলো তোমরা করো, মামুনি রান্না করে আসছি। তো চলে আসলাম কিচেনে। আজকে দুপুরে রান্নাটাও বেশি একটা ভেজালের না, খুবই শর্টকাট। গরুর মাংস রান্না করব, আর সাথে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করব। তো গরুর মাংসটা তো প্রথমে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব, তো সমস্ত মশলা দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি কষানোর জন্য। আর এখানে আমার যে হেল্পিং হ্যান্ড আছে, ও আমাকে কচু কেটে দিয়ে দিয়েছে। আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে কচুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। লবণের সাথে তো হলুদ গুঁড়োর কথা বলে ফেলেছি, কিন্তু দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিব, খুব বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে কিন্তু শাকটা দেখতে কালো হয়ে যাবে। কচুর শাক রান্না করার কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো ফলো করলে কচু শাক খেলে গলা চুলকাবে না। তো শাকটা খুব ভালো করে আমি সেদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। এরপরে আমি চুলায় একটা প্যানে তেল গরম করে তাতে খুব বেশি পরিমাণে হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে যে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছিলাম। তো চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিয়েছি। যেহেতু শাকে আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, তো এই জন্য খুব অল্প পরিমাণে লবণ আমি দিয়েছি মাছের জন্য। তো সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। কচু শাক রান্না করলে বেশি করে রসুন কুচি দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে, সেই সাথে গলা ধরে না বা গলা চুলকায় না। তো অনেক সময় দেখা যায় যে বাসায় বেশি রসুন থাকে না, তখন সেই ক্ষেত্রে করবেন কি, দুই একটা পাকা তেঁতুল দিয়ে দিবেন। পাকা তেঁতুল দিলে এরকম গলা চুলকাবে না, সেই সাথে খুব ভালো একটা টকটক ভাব আসবে, খেতে খুব টেস্টি হবে।
আমার শাক রান্নাটা শেষ, আর এখন আমি রাইস কুকারে ভাত রান্না করে নেব। আজকে এই যে এই পটটাতে আমি 2.5 পট চাল এখানে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। আর সেম এই পটটাতে আমি 5 পট পানি রাইস কুকারে গরম করে নিয়েছি। তো পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি চালটা দিয়ে দিচ্ছি। রাইস কুকারে এভাবে পানি গরম করে তারপরে চালটা দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। তো যাদের রাইস কুকারে ভাত ঝরঝরে হয় না তারা এই টিপসটা ফলো করতে পারেন। তো রান্নাবান্না শেষ, আর এখন ভাবলাম যে টুকটাক কিছু গুছগাছ করে নেই। তো ড্রয়িং রুমের যে সেন্টার টেবিলটা আছে ওটা একটু ময়লা হয়েছিল, তো ওটাই ক্লিন করে নিচ্ছি। আর সেই সাথে ভাবলাম যে আজকে একটু ওয়াশিং মেশিনটা ক্লিন করি। আমার ওয়াশিং মেশিন কেনার পরে যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম ক্লিন করব, তো এই জন্য আমি ইউজার ম্যানুয়ালটা দেখে নিচ্ছি। তো প্রথমে ইউজার ম্যানুয়ালটা খুলে আমি মেনটেনেন্স যে পার্টটা আছে ওই পার্টটাতে চলে গেলাম। তো এই তো মেনটেনেন্স পার্টে ড্রাম ক্লিন অপশনটা আছে, তো আমি ওই পেজটাতে চলে যাচ্ছি। তো প্রথমে খুব ভালো করে পড়ে নিচ্ছিলাম কীভাবে ড্রাম ক্লিন করতে হয়। আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছি, সেখানে সব জায়গায় দেখলাম যে ওরা বেকিং সোডা ইউজ করেছে। তো এখানে কোথাও বেকিং সোডা বা ডিটারজেন্ট ইউজ করার কথা লেখা নেই, জাস্ট লিখেছে যে যখন ড্রাম ক্লিন করতে হবে তখন অটোমেটিক আপনার মেশিনে অপশন আসবে, বা মেশিনে যে ড্রাম ক্লিন অপশনটা আছে ওটা ব্লিঙ্কিং হবে, ওইখানে লাইটটা জ্বলবে নিভবে। তো আমার ব্লিঙ্কিং অপশনটা এই যে চলে এসেছে, তো এই জন্য আমি হচ্ছে ড্রাম ক্লিন করে নিচ্ছি। ড্রাম ক্লিনের এই অপশনটা দিয়ে এখানে আমি সুইচটা অন করে দিয়েছিলাম। তো ড্রাম ক্লিন অপশন দিয়ে সুইচ অন করার পরে 2 ঘন্টা 16 মিনিট নিয়ে নিয়েছে, আর আমি কিন্তু কোনো রকম কোনো ডিটারজেন্ট ইউজ করিনি। তবে মেশিনের বাইরে দিয়েও অনেক বালি পড়েছে, ওগুলো খুব ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। আর এখন যে ড্রয়ার বক্সটা আছে এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও একটু খুলে ক্লিন করে নেব। তো এখানে একটু প্রেস করলে এটা খুলে চলে আসবে। দেখেন পানির কারণে কতটা ময়লা হয়েছে, এটা জাস্ট পানির ময়লা। তো আমি হারপিকের যে পাউডারটা আছে ওটা দিয়ে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা একটু আলতো হাতে করতে হবে। এই ধরনের জিনিসগুলো যেহেতু বাজারে এক্সট্রা কিনতে পাওয়া যায় না, তো খুবই সফট হ্যান্ডে করতে হয়। এই ধরনের ক্লিনিংগুলো যেমন যে ফ্রিজ ক্লিনিং, ওয়াশিং মেশিন ক্লিনিং, এই ক্লিনিংগুলো আমি আমার নিজের হাতে করতেই বেশি পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি। হেল্পিং হ্যান্ডকে দিয়ে তো চাইলেই করানো যায়। তো আমি আসলে যেভাবে পরিষ্কার করব ওরা তো সেভাবে করবে না, তো এই জন্য এই ধরনের কাজগুলো আমি নিজেই করার চেষ্টা করি। একটু দেরি হলেও আমি আমার হাতে করার ট্রাই করি, কারণ আমার কাছে মনে হয় আমি যেভাবে সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি আমার এই জিনিসটা ক্লিন করব, ওরা কিন্তু সেভাবে করবে না। ওদের এত সময়ও নাই, আর সেই সাথে এই জিনিসটার প্রতি তাদের এত মায়াও নাই, যার যার জিনিস তার তার মায়া। তো আমি একটা ব্রাশের সাহায্যে প্রতিটা চেম্বারের প্রতিটা কর্নার খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপরে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে এটাকে উপর করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, যাতে পানিটা শুকিয়ে যায়। এরপরে আমি ফিল্টারটা ক্লিন করে নেব, মানে ওয়াশিং মেশিনে যে ফিল্টার থাকে সেই ফিল্টারটা। তো মেশিনের ঠিক নিচে এই কর্নারে চাপ দিলে এই পোর্শনটা এভাবে খুলে যাবে, আর তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফিল্টারটা এভাবে খুলে নেব। ফিল্টারটা খুবই ময়লা হয়েছিল, এটাও একটা ব্রাশ দিয়ে আমি ক্লিন করে নেব। মেশিনে কাপড় দেওয়ার পরে কাপড় যদি কোনো ময়লা থাকে সেই ময়লাগুলো এই ফিল্টারে এসে জমা হয়, যেমন কয়েন, তারপরে হচ্ছে কাগজ বা হচ্ছে চুল, এই টাইপের ময়লাগুলো এখানে এসে জমা হয়। তো আমি যেহেতু মেশিনে দেওয়ার আগে কাপড় খুব ভালো করে চেক করি, তো এই জন্য আমার ফিল্টারটা খুব বেশি ময়লা হয়নি। তারপরে ব্রাশের সাহায্যে আমি পরিষ্কার করে নিয়েছি। অল্প বিস্তর ময়লা তো একটু হয়ই। আমার ওয়াশিং মেশিন ইউজের ভিডিও দেখে অনেকেই আমার কাছে ওয়াশিং মেশিন ক্লিনিংয়ের ভিডিও চেয়েছিলেন। তো আজকে আশা করি আপনাদের সেই ইচ্ছা পূরণ হয়েছে। তো এবার আসি ক্লিনিং অপশনে, যে ড্রাম ক্লিনটা কখন করতে হবে। আমার ইউজার ম্যানুয়ালে লেখা ছিল আফটার 30 to 40 ওয়াশের পরে ড্রাম ক্লিন করতে হয়। তার মানে মেশিন যখন 30 বার বা 40 বার ধোবে তারপরে ড্রাম ক্লিন করতে হবে। আর এটা হচ্ছে আমার মেশিনে অটোমেটিক অপশন আসে। আমি যেহেতু ফ্রন্ট লোড মেশিন ইউজ করি, তো আমি ফ্রন্ট লোডের ব্যাপারেই জানি, টপ লোডের ব্যাপারে আমি আসলে অত বেশি জানি না। হয়তো বা তারও সিস্টেম এরকম। তো প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল দেয়, একটু কষ্ট করে সেই ম্যানুয়ালটা বের করে পড়ে দেখে নেবেন।
যারা এখন পর্যন্ত ধৈর্য ধরে আর সময় নিয়ে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি লাইক করা না থাকলে লাইক করে দিবেন। তো ফিল্টারটা ক্লিন করার পরে আমি আবারও এগুলো পেঁচিয়ে নিচ্ছি। প্রথমে প্যাচটা ভুল হয়েছিল, উল্টা পেঁচাচ্ছিলাম, পরে বুঝলাম যে না লাগছে না, তো এরকম করে আবার ডানে পেঁচিয়ে টাইট করে দিলাম, দেখলাম যে টাইট হয়ে আটকে আছে, আর এই তো প্রেস করে নিলাম। আর ডিটারজেন্টের যেই চেম্বারটা ছিল ওইটা তো খুলে নিয়েছিলাম, ওইটাও আটকে নিচ্ছি। আর এই তো আমার মেশিনের উপরটা আমি ঠিক এভাবেই সাজিয়েছি। আর যেহেতু এখন লন্ড্রি বাস্কেট ইউজ করি না, ময়লা কাপড়গুলো মেশিনের ভিতরে এনেই রেখে দিই, যখন দরকার হয় তখন মেশিনটা অন করে দিই। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।